শীতকালীন মজাদার স্বাদের ফুলকপির পাকোড়া। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই নিউ রেসিপি। শীতকালীন আমাদের একটি কমন রেসিপি হলো ফুলকপির পাকোড়া। এটা সাধারণত সব বাড়িতেই হয়ে থাকে, তবু এই রেসিপিটি আমি আমার নতুন রাঁধুনি আপুদের জন্য দেখাচ্ছি। আশা করছি আপনারা খুব সহজেই বাসায় ট্রাই করে দেখতে পারবেন। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি সাইজ করে কেটে নিয়েছি। এর ভিতর সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখন আমি এর ভিতর পানি দিয়ে 3 মিনিটের জন্য ফুলকপিগুলোকে বয়ল করে নিব। বেশি পরিমাণে ভাপ দিব না, এতে করে ফুলকপিগুলো বেশি নরম হয়ে যাবে এবং বড়া করার সময় এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তো পানি দিয়ে দিয়েছি, খুব বেশি পানি দিব না, তাহলে 3 মিনিটের বেশি সময় লাগবে। ফুলকপিগুলোকে বয়ল করে নেওয়ার পর 3 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। ফুলকপিগুলো থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটি ফুলকপির জন্য 4 কাপ পরিমাণ আটা নিয়েছি। এবং 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা। 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। 1/2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। 1/2 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। 1/2 চা চামচ পরিমাণ কালো জিরে। সবগুলো উপকরণ পানির সাথে আলতো হাতে মিশিয়ে নিব। এখন একটি ভাপানো ফুলকপি এটার ভিতরে দিয়ে টেস্ট করে দেখব যে ব্যাটারটা খুব তাড়াতাড়ি পড়ে যায় কিনা। যদি এটা ফুলকপির গায়ে লেগে থাকে অনেকক্ষণ ধরে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এর ভিতর তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর ভিতর ফুলকপি ব্যাটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ফুলকপি ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ লো ফ্লেমে রাখতে হবে, না হলে একবার দিতে দিতে সবগুলো পুড়ে যেতে পারে। একটা সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়েছি। এটাকে আমরা হালকা ব্রাউনিশ একটা কালার করে নিব। প্রায় 2 থেকে 3 মিনিট করে একটা করে সাইড ভেজে নিব। এই তো হয়ে গিয়েছে, এখন তেল থেকে ভালোভাবে তুলে নিচ্ছি। তোলার আগে অবশ্যই তেল থেকে নিতে হবে, না হলে ভিতরে তেল ঢুকে গেলে এটা খেতে মোটেও ভালো লাগবে না। এই তো গরম গরম ফুলকপির পাকোড়া রেডি হয়েছে। আপনারা একবার হলেও আমার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।